यो व्हाट्सअप गाइस वेलकम बैक टू अनदर गेम प्ले वीडियो। तो बंधुरा हमें आज द्वितीय बार खेलते जाच्छि रबारी बॉब द मैन ऑफ स्टील। आगे एपिसोडे देखा चिल चैप्टर वन हमें 42% कमप्लीट कर तो आज के बाद बेगे कतटा है देख और चैप्टर वन कमप्लीट कर लेने बाद बेगे टोटल छखाना चैप्टर आज है वो एक अनलॉक हो एक कमप्लीट करते थक एक अनलॉक होते थक। तो चलो देरी ना करके चैप्टर वनटार मध्य जा देखी पर लेवलटा कि आ तो ये हमें यतटा शेष कमप्लीट कर स्टार्ट करब। तो की टू द हार्ट की टू हर हार्ट ओके ये चले कोथा थेके बेरोल रे जंगल थेके। तो ये चले घर मध्य घर एखे तिजोरिटा आछे माने एटाके निते हबे बादबाकी अनेक किछु आछे एखाने सेगुलो निते हबे। जे आगेर भिडियोटा देखनि अवश्य देखे निओ आई बाटन आमि लिंक दिए देव। तो ये आमरा घर भेतरे जाब आस्ते आस्ते। तो ये सामने दरजार पेछने किछु क्लोथ छिलो ये एक्चुअली चूरी करते आसे ना ये आसे सब मैला नहीं जावर जो देखा एगलो कयन आट एगलो मैला सब देखते पा क्लोथ्स तपर कार्ड्स न्यूज़पेपर यगल एखान। तो ये जब एखे ड्रायरे के छो टीवी रिमोट ठीक है सामने दरजाटा लक करा ओखान चाबीटा एखे आज चाबीटा नहीं आसते है। तो ये घुरे जाए एक बार तपर हमें ढुकब भेतरे ना हमें देखे ने पुलिस के कल कर दे। तो ये ढुके गे पिछने आस खूब भेबे चिंते पा फिलता है एखे। तो आगे दिन बाच्चागुलो तो बसे घुमा तो आज गए हाँ कैन। तो ये आप चले पेचनटा लुकी जा आस्ते कर चाबीटा पे गे चाबीटा नहीं अब बहरे जाब बट कि बड़ोब एखान पेचन पेचन जो है पेचन पेचन जा डेस्कटार ऊपर कि मन हे जल जल कर देखिए इन्हें वेट कर लाभ नहीं पर आसब। तो ये तो चले गेट तो हमें चाबी दिए खुले दीची और एखान दिए फोन नम्बर व्हाट फोन नम्बर दिए कि करी ब्लैकमेल कर भी ना कि। तो यह रूम तो कमप्लीट हो गल चूरी करा सामने एक माँसर पिस रखा आ स्टिक। तो ये यहाँ डेस्कर ऊपर कि जल जल करते हमें ढुकब आस्ते कर ओके आवाज़ करिस ना बेसि। तो हमारे एखान बहरे जा रास्ता आइस तो एक बहरे बड़ी जा बुढ़ीटार दिखे चले आसुक जो रिटार्न कर तक हमें पेचन पेचन और एक बार ढुकब। तो एबार जाबो आमरा आस्ते आस्ते डेस्कर ऊपर कि आछे एटा देखे नि स्ट्रिंग लेंथ अफ स्ट्रिंग जानि ना कि हय। तो एखान दिए आमरा एटा तो नेब घरटा तो कमप्लीट हो गेछे। तो एबार बेरोते तो हबे बादबाकी तो काज कमप्लीट हो गेछे बाट ब्यागटा तो फुल हयनि एखोनो कोथाय आछे आर बादबाकी सोना गयना जा आछे मैला देखते हबे। ओ ए रूमे छिलो ना हाँ हाँ ए रूमे एक जे किछु छिलो एटाके निते हबे प्रथमे। तो एखान थेके पेछने घुरले तारपरे ढुकबो ओके एर पेछने कि दाड़ाते हबे देखते ना जेते पाए ओके ओ एत सामने एकटा चोर आछे बुझते पारछे ना सब किचू मैं सीमा पार कर दीचे गेम मानुष यत सामने थकले क्यों देखते पाए ना कि रकम चोर ओके एखे तो हमें कमप्लीट हो गए बट ये टाइम मध्य करते क्रस चले बद सब पुरो जा टाका छो सब नहीं पे तो ये तो कमप्लीट हलो एबार जब हमें आगे बाड़ी बाड़ीटा चूरी करब ये कि आनी ना सामने मैं पुलिस आखने दिस प्लेस स्टोर्स गुड्स फर द रिच एंड फेमस Someone told me, okay. এখানে কিছু জিনিস আছে এগুলো মানে খুব দামি তো এগুলো আমাকে চুরি করতে হবে প্রথমে প্রথমে দেখিও কোথায় আছে ভেতরে যে পুলিশটা ছিল সামনে থাকলে সামনে আয় তারপর আমরা ঢুকবো পেছন পেছন যেতে হবে ওকে লাল হচ্ছে ডটগুলো লাল হচ্ছে তার মানে ও আসছে ওকে ও একবার ঘুরলে তারপর আমরা পেছন পেছন যাবো দাড়ি পড়লি কেন যা হ্যাঁ। तो ये एक रूमटा ढुके जा प्रथम ये रूमटे कि आखे नहीं रूमटा कि पे बैटारी
ওকে ব্যাটারি পেয়েছি আর এটা কি স্টিক সামথিং স্টিকি বল অফ ইয়ার্ন যা তা ভালো কিছু কোনো কাজের জিনিস নেই সোনা গয়না কিচ্ছু নেই ওকে তো ও দরজার সামনে যাচ্ছে দরজাটা খোলা ছিল বলে আর আমরা এখান দিয়ে ভেতরে চলে যাই ওকে ওখানে তো নেওয়া হয়ে গেছে কমপ্লিট হয়ে গেছে এই রুমের মধ্যে এই তিজোরিটা আছে প্রথমে এই রুমটায় যাই এই রুমটার মধ্যে কী পেলাম নিউজ ইয়েস্টারডে নিউজ পেপার ওকে আর কিছু আছে এখানে একটা পিয়ানো আছে ওকে না এখানে হ্যাঁ এখানে একটা চাবি আছে ওকে চাবি তো পেয়ে গেছি এখান দিয়ে কোনো দরজা খুলে আমাকে বেরোতে বাইরের দরজা না কোনো ভেতরের দরজা জানি না সেটা দেখতে হবে প্রথমে এখানে সোফার উপরে কিছু রাখা আছে এটা কি মার্বলিস জানি না ওরা কি তো এই এই দরজাটা আমাকে খুলতে হবে তার আগে এখান থেকে তিজোরিটা থেকে মধ্যে দেখি কী আছে তিজোরিটা নিয়ে নিই প্রথমে লোক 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 ও ভাই পালা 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 ভেতরেই আসবে ওকে ভাগ্য ভালো দেখতে পারিনি হ্যাঁ চলে যাচ্ছে এবার যাব ওখানেই দাঁড়িয়ে আছে ওকে চলে গেছে হুফ এত তা ওই করে কোনো লাভ নেই লুকি লুকে দেয়ালের সাথে সাথে যাচ্ছে পাক্কা চোর তো এখানে এটা কী পেয়েছি পেন্টিং ও এটা দামি পেন্টিং এই পেন্টিংয়ের জন্যই এসছি এই ঘরে ওকে তো এখানে আমার কাছে বাঁ দিকে একটা দরজা আছে দরজাটা ওই দিক থেকে যাবো না এদিক থেকেই যাই দেখি ওকে দুখানা দরজা আছে এখানে একটা দরজা লক করা ছিল আর একটা দরজা আমার সামনেই আছে তো আমি ভাবছি এখান দিয়েই যাবো ঘুরে যাক একবার ঘোর না ওকে ঘুরে গেছে আমি এবার যাবো পেছন দিয়ে আর এখানে আমাদের কাছে হাইড করার হাইড হওয়ার অপশানও চলে এসছে এখানে আমরা হাইড হয়ে যাই যে কেউ দেখতে না পায় ওকে পুরো নিনজার মতো হাইড হয়ে গেছে কেউ দেখতে পাবে না একে এবার বেরো এখানে কী আছে দেখি টিকিট ইউজড স্ক্র্যাচ টিকিট নাইস তো ভিতরে আসলে আমরা বেরিয়ে যাবো এখান থেকে ওকে চ এবার এই রুমটা থেকে ওই রুমটায় গিয়ে আস্তে তারপরে বেরিয়ে যাবো কেউ দেখ বুঝতে পারবে না বাট এখন বেরোতে পারবো না আমাকে এখন লোকাতে হবে কারণ ওই পুলিশটা ভেতর দিকেই আসছে ডটটা লাল হয়ে যাচ্ছে দরজাটা খোলা যায় তার মানে ভেতরেই আসবে আমাকে এখানে লোকাতে হবে ভেতরেই আসছে পুরো ভেতরে চলে এসছে ঘরে এদিকে আসবে নাকি না ভেতরে আসেনি বাইরে দিয়েই বেরিয়ে গেছে ওকে এবার যাবো পেছন পেছন আমার তো এখানে ব্যাগ ফুল হয়ে গেছে ব্যাগে কিছু নিতে পারবো না বা নেবার কোনো জিনিস নেই বাকি আর তো আমরা এই রুমটায় ঢুকে যাই ও যখন রিটার্ন যাবে তখন আমরা চলে যাব দরজাটা বন্ধ করে দে হ্যাঁ ঠিক আছে ও তাহলে দরজার ভেতরে আর আসবে না ওকে গাইস এখানে তো আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল এই বাড়িতে চুরি করা কমপ্লিট হয়ে গেছে তো এখান দিয়েও পালিয়ে গেছে গ্রেট জব 4 মিনিটে কমপ্লিট করেছি বাবা 2500 পেয়েছি বোনাস তো যাব নেক্সট কোথায় আছে কোন বাড়িতে ওই বাড়িতে এসে ববস বেস্ট ফ্রেন্ড ওকে তো এখানে খাটের উপরে কী সব চমকাচ্ছে ডু ইউ প্লে দ্য লটারি বব মি নো আই এম নট ভেরি লাকি দ্যাটস বিকজ উই আর গোয়িং অ্যাবাউট ইট রং ওয়ে ওকে এখান দিয়ে কিছু টিকিট নিতে হবে লটারির টিকিট চুরি করতে হবে ও মানে কেউ জিতেছে লটারিটা আমি লটারির টিকিটটা নিয়ে পালাতে হবে এখানে একটা টিভি রিমোট পেয়েছি এখানে নিচে আর কি পড়ে আছে সামথিং স্টিকি আর এখানে প্ল্যান্ট ওকে ডগস লাভ ভিজিটার্স অ্যান্ড উইল ওয়েক আপ ইফ ইউ গেট টু ক্লোজার ওকে সামনে গেলে উঠে যাবে ওকে দূর থেকে যেতে উঠে গেল কেন সামনে তো যাইনি দূরেই তো ছিলাম ওইটা ওর সামনে বাবা কুকুরটা তো চেল্লাচ্ছে কী করবো ঘরের ভিতর ঢুকে যাই দরকার নেই ঘরের ভিতর চলে আসছে তো এ পাগল রে ঘরের ভিতরে চেল্লালে সবাই চলে আসবে এখানে না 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 কিছু অন্য কিছু ভাবতে হবে
দরজাটা বন্ধ করা আছে এখানে, ঘরের ভেতরে আটকানো যাবে? দরজাটা তো বন্ধ না। হি আজ ড্রয়িং আনওয়ান্টেড অ্যাটেনশন, ইউ হ্যাভ গট টু লুজ হিম। ওকে, দরজাটা বন্ধ করলে মনে হচ্ছে ও চিল্লাবে না। ওকে, ওর হার্ট ব্রেক হয়ে গেছে, ও বুঝতে পেরেছি, দূরে গেলে ও মানে হার্ট ব্রেক হয়ে যাবে, ও আর আসবে না, আসতে পারবে না, দরজা কী করে খুলবে অবভিয়াসলি। তো এখানে তো এখানে কী ছিল ওটা তো নিয়ে নিয়েছি, আর এই রুমে একটা কিছু আছে মনে হচ্ছে, নোটপ্যাড। ওকে, এখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে রান্নাঘরে, আর এটা বেডরুম, বেডরুমের মধ্যে প্লাস্টিক ব্যাগ পেয়েছি, এখান থেকে একটা চাবি পেয়েছি, চাবিটা নিয়ে নিই, ফাউন্ড কি, আর এর মধ্যে বোধহয় লটারির টিকিটটা আছে আমার কাছে, হ্যাঁ এর মধ্যে টিকিটটা পেয়ে গেছি আমি। তো আমার কাজ এখানে কমপ্লিট, দরজাটা খুলে পাশেই আছে, এখান দিয়ে বেরিয়ে যাব, চাপ নেই। তো এখানে এটা কমপ্লিট হয়ে গেল, এবারে থেকে লটারির টিকিট চুরি করে নিয়েছি, জানি না কত টাকা লটারি ছিল, বাট মনে হচ্ছে মালামাল উইকলি এই বইটা ছিল, লটারি পেয়েছিল। তো এখানে নেক্সট লেভেলে কী আছে, সামনে এখানেও একটা কুকুর আছে, ওই কুকুরটাকে বাইরে নিয়ে আসতে হবে, নাহলে চিল্লা এখানে লুকিয়ে যাই। ও ভাই, আমার বসকে গিয়ে কামড়ে দিয়েছে। ওকে, বুড়িটা কি বাইরে আসবে? ভেতরে একটা বুড়ি আছে। ওকে, দরজাটা বন্ধ করে দিই, ওর হার্ট ব্রেক হয়ে গেছে রে, খুব খারাপ লাগছে, মানে কুকুর কুকুর খুব ভালোবাসি, কুকুর না যে কোনো পশুই আমি খুব ভালোবাসি এই জন্য। তো এখানে আমরা পেয়ে গেছি কার্ড, পেয়ে গেছি প্যাক অফ কার্ডস। ওকে, ভেতরে একটা বুড়ি আছে বললাম না, এখানে একটা বুড়ি আছে, জানি বুড়ি আছে, থাকবেই। তো এখানে দরজাটা বন্ধ আছে, আর এখানে একটা ভেতরে পুলিশ দাঁড়িয়ে আছে, কীভাবে যাওয়া যায়? এখানে কিছু আছে না, এখানে কিছু তো নেই। ওকে, এই ড্রয়ের উপরে কিছু আছে, টেবিলটার উপরে নোটপ্যাড, এখানে একটা রিমোট চমকাচ্ছে, রিমোটই হবে আমি জানি, টিভি রিমোট, হ্যাঁ ওইদিকে ঘোর একটুখানি, চাবিটা নিয়ে নিই। ওকে, ঘুরেছে, এবার আমি চাবিটা নিয়ে নেবো আসতে পারে, এখানের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এবার যেতে হবে ওই রুমটা, যে রুমটাতে বুড়িটা ঘোরাঘুরি করছে, বাথরুম আর এই রুমটাতে। ওকে, বুড়িটা তো বেরিয়ে গেছে, বাথরুমটা পুরো কমপ্লিট করে নিই, এখানে কী আছে, পিনাট, বাথরুমে পিনাট খেয়ে রাখে আবার বেসিনের উপরে, যাই হোক এখানে আমরা লুকি যাই, বুড়িটা দেখে নেবে, বুড়িটা ঘুরলে এখান দিয়ে বেরিয়ে বুড়িটার পিছন পিছনেই যাব। ওকে চল, এবার মেইন জিনিস তো এই রুমটার মধ্যেই আছে, তিজোরি। ওকে, ক্লোথস পেয়ে গেছি, আওয়াজ পেয়ে গেছিলো বুড়িটা, ও ঠিক টাইমে লুকিয়ে গেছি, যা কেউ নেই কেউ নেই, যা নিজের কাজ কর, হাঁটা চলা কর, যা না রে ভাই, যাচ্ছে এবার। হোক, তো এখানে স্ক্র্যাচ টিকিট পেয়েছি, এখানে তিজোরিটা নিয়ে নিই, আমাকে মনে হচ্ছে আরেকবার লোকাতে হবে, নাহলে বেরোতে পারবো না, আমাকে দেখে নেবে, হ্যাঁ আমাকে আরেকবার লোকাতে হবে, নেক্সট টাইম বেরিয়ে যেতে পারবো। বুড়িটা চলে গেলে যা, ঠিক আছে এবার আমরা আস্তে করে বেরোবো, চল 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 চল। ওকে, রুমটা চলে এসেছি। ওকে গাইস, আজকে এতটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।